আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ড্রাগ রিভিউ রনি চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে লিবুডেল সিরাপটি নিয়ে হাজির হয়েছি। এর জেনেরিক নাম লিবোসালবিউটামল। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন জেনে নেই লিবুডেলের কাজ কী বা কী কী রোগের জন্য ব্যবহার করা হয়। লিবোসালবিউটামল একটি ছোট অ্যাডেনার্জিক রিসেপ্টর যা ফুসফুসের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি সিওপিডি, হাঁপানি এবং হাঁপানি নিরাময়ে দীর্ঘমেয়াদী প্রতিরোধক হিসেবে কাজ করে। লিবোসালবিউটামল ফুসফুসের প্রদাহ, এয়ারওয়েজের সংকোচন, অ্যাজমা, শ্বাস প্রশ্বাস বা শ্বাস নিতে অসুবিধা ইত্যাদি সমস্যার জন্য লিবুডেল সিরাপটি ব্যবহার করা হয়। খাওয়ার নিয়ম: 2 থেকে 6 বছর শিশুদের জন্য হাফ চামচ করে দিনে 2 বার, 3 থেকে 6 বছর শিশুদের জন্য 1 চামচ করে দিনে 3 বার, 6 থেকে 11 বছর শিশুদের জন্য 1 চামচ করে দিনে 3 বার, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করবেন। তাই নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: হাইপ্রোক্যালসিমিয়া, অনিয়মিত হৃদস্পন্দন, মাংসপেশির সংকোচন, বমি ভাব, ডায়রিয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা: গুরুতর অ্যাজমা রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ওষুধ গ্রহণ করা উচিত। প্রিয় বন্ধুরা, লিবুডেল সিরাপটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তাক দেখে ক্রয় করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। আলো ও আর্দ্র থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। লিবুডেল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।